আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই চ্যানেল। সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো খুব ভোরবেলা দেখতেই পাচ্ছেন প্রচণ্ড কুয়াশা দেখা যাচ্ছে, কিন্তু তো হালকা হালকা শীত কিন্তু পড়ে গিয়েছে। তো সকালবেলা উঠে প্রথমে বারান্দায় একটু দাঁড়িয়েছিলাম, কারণ খুব ভালো লাগলো। তো দিয়ামণিও খুব ভোরবেলা উঠে গিয়েছে আমার সাথে সাথে। তো চলে আসলাম রান্নাঘরে। তো ডাঁটা শাকটা তো রাত্রেই আমি সিদ্ধ করে রেখেছি, মিষ্টি কুমড়া পাঙ্গাস মাছ ভেজে রেখেছি, যাতে করে সকালবেলা আমার একটু তাড়াতাড়ি হয় রান্নাটা। তো আগের দিন রাত্রে যদি একটু গুছিয়ে রাখি তাহলে কিন্তু অনেকটা হেল্প হয়ে যায় সকালে। আমরা যারা রান্না করি, যে ভোরবেলা রান্না করতে হয়। তো এখন ভালো করে তেলে পেঁয়াজটা ভেজে নিলাম। এখন হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া দিয়ে দিলাম। তো হালকা একটু পানি দিয়ে এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। তো কষানো হলে তারপর মিষ্টি কুমড়াটা দিয়ে দিব আর কি। যেহেতু মিষ্টি কুমড়াটা ভেজে নিয়েছি, তো রান্না করতেও কিন্তু আমার তেমন একটা সময় লাগবে না। তরকারিটা মাছ ভাজা, মিষ্টি কুমড়া ভাজা যেহেতু কমপ্লিট। তো এই তো মশলাটা ভালো করে কষিয়ে এখন মিষ্টি কুমড়াটা দিয়ে দিচ্ছি। তো এখন দিয়ে একটু হালকাভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে পানি দিয়ে দিব আর কি, ঝোলের পানিটা আর কি। যেহেতু সিদ্ধ করাই ভেজে নিয়েছি, আর বেশি একটা পানি দিব না, দিলে গলে যাবে। তো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো এই তো ভালো করে নেড়ে চেড়ে এখন পানিটা দিয়ে দিব আর কি। তো এদিক থেকে আরেকটি কড়াইতে পেঁয়াজ পেঁয়াজ কুচি, কিছু রসুন কুচি, শুকনো মরিচ, কাঁচা মরিচ একসাথে দিয়ে দিয়েছি। ওটাতে আমি তেলে ভেজে নিচ্ছি আর কি। শাকটা রান্না করব, শাকটাও সিদ্ধ করে রেখেছিলাম রাত্রেবেলা। তো এখন একটু পানি দিয়ে তারপর আমি ঢেকে দিব। তো আমি যখন বয়স দিচ্ছিলাম মনে হচ্ছিল মুখ দিয়ে কথাই আসে না। তো অনেক সময় না বয়স দেওয়ার আগে চিন্তা করি অনেক কিছু বলবো, আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু দেখা যায় যখন বয়সটা দেওয়া শুরু করি সব ভুলে যাই। তো এই তো তেলের মধ্যে ভালো করে একটু ভেজে নিচ্ছি। তো এইভাবে শাক রান্না করলে কিন্তু খুব টেস্ট হয়। আর শীতকালে তো শাক সবজি এগুলা খুবই পাওয়া যায়, বেশি বেশি মজা লাগে আর কি, অনেক মজা লাগে। তো সব ধরনেরই তো সবজি পাওয়া যায় শীতকালে। তো একটু ব্রাউন কালার হয়েছে, তো শাকগুলো দিয়ে দিলাম। তো এখন ভালো করে নেড়ে চেড়ে নিলে আস্তে আস্তে হয়ে যাবে। তো আমি নেড়ে চেড়ে নিচ্ছি ওপর নিচ করে আর কি। তো এদিক থেকে মিষ্টি কুমড়া তরকারিটাতেও ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। তো এখন মাছগুলো দিয়ে দিলাম, হালকা একটু পানি দেব। ওই যে বারবার বললাম যে যেহেতু মিষ্টি কুমড়াটা ভেজে নিয়েছি, বেশি ঝোলের পানিটা দিলে হবে কি গলে যাবে মিষ্টি কুমড়াটা। তো এর জন্য আমি পরিমাণের মতোই অল্প করে দিলাম। আর মিষ্টি কুমড়ার তরকারিতে কিন্তু এত ঝোল হলে ভালো লাগে না। তো পানির মধ্যে মানে ঝোলের মধ্যে কিন্তু আমি মাছগুলো একটু ডুবিয়ে দিচ্ছি। তো এই তো বলক চলে আসছে। তো এখন আমি মাছগুলো একটু উল্টিয়ে দেব, ওপর নিচ করে দেবো আর কি। তো এভাবে আমার রান্নার কাজগুলো গুছিয়ে নিলে আমার খুবই দ্রুত রান্না হয়ে যায়। তো এখন আবার ধনে পাতা দিয়ে দিব, কারণ ধনে পাতা কুচিটা দিলে কিন্তু তরকারিতে ফ্লেভারটা অনেক ভালো লাগে। তো শাকটাও কিন্তু আমার হয়ে যাচ্ছে। তো একটু পানি আছে আর কি, 2-4 মিনিট পর ভেজে নিলে হয়ে যাবে। তো এই তো ধনে পাতা কুচিগুলো দিয়ে দিলাম, বেশি আকারই দিলাম, যেহেতু এখন ধনে পাতার ফ্লেভারটা খুবই ভালো লাগে, তো একটু বেশি বেশি করে দিই। তো এই তো তো এখন হালকা একটা ভাপ দিলেই দেখা যায় ধনেপাতা কিন্তু সিদ্ধ হয়ে যায়। তো এর জন্য আর ঢেকে দিব না। তো এই তো আমার শাকটা রান্না হয়ে গিয়েছে, একটা বাটিতে ঢেলে নিলাম। তো তরকারিটাও এখন নামিয়ে নিব। তো শাকটা নামিয়ে এখন আমি ভাতের পানিটাও বসিয়ে দিয়েছি, তরকারিটাও ঢেলে নিলাম বাটিতে। তো এই তো চাটাও বসিয়ে দিলাম, সকাল সকাল কিন্তু চা খাবো। তো ভাতটাও বলক চলে আসছে। তো আজকে ভুনা খিচুড়ি করবো আর কি সকালবেলা। তো এর জন্য চা বিস্কিট আগে খেয়ে নেব। তো চা হয়ে গিয়েছে। তো আমি দিয়ারমণির আম্মু আমরা চাটা খাচ্ছি, যেহেতু সকালবেলা অনেকে মানে অনেক সকালবেলা সবাই ঘুমিয়ে আছে। তো
এই তো চাটা খাওয়া শেষ, এখন আমি বুনা খিচুড়িটা বসিয়ে দিলাম। তো এতে আমি মশারি ডাল, মুগ ডাল দিয়ে আর তারপর আলু মানে ভাজির মতো একটু কেটে নিয়েছি, তো দিয়ে দিলাম প্রেশার কুকারে। তো প্রেশার কুকারে দেওয়ার মানেই তো ঝটপট রান্না, তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি চালটা দিয়ে দিয়েছি, এখন পরিমাণ মতো চাল ডালে পানিটাও দিয়ে দিলাম। তো কাঁচামরিচ ফালি করাও দিয়েছি। তো এই তো দিয়ামণি এখনও সেই চা বিস্কিট নিয়ে আছে। তো এদিকে ডাইনিংয়ে সাদের আব্বুর বাটি মানে টিফিন গাড়িতে খাবারগুলো ঠান্ডা করছি। তো সাত বাবা এখনও ঘুমিয়ে আছে, তো দিদি উঠানোর চেষ্টা করছে। তো বারান্দাতে কিন্তু প্রচণ্ড রৌদ্র উঠেছে, দেখতেই পাচ্ছেন। তো সকালবেলা যে কুয়াশাটা দেখেছিলাম, তো পরিবেশটা কিন্তু অন্যরকম হয়ে গেল, প্রচণ্ড রৌদ্র উঠে গিয়েছে। তো এদিক থেকে আমার বুনা খিচুড়িটাও কিন্তু হয়ে গিয়েছে। তো এখন আমি নামিয়ে তারপর একটু ঢেকে দিব যাতে করে গরম থাকে, যেহেতু এখনও কিন্তু কেউ খাবে না, আরও পরে খাবে। তো সাদের বাবা স্বাদ উঠে গিয়েছে, তো বিছনাটা আমি এখন গুছিয়ে নিব। তো আজ আর নয়, যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।